কালারের লাইট আছে এখানে, এটা ব্লু কালার ইয়া ব্লু প্রচুর আলো। ওয়াও এটা প্রচুর আলো, এটাকে বলে বাম্পার এলইডি লাইট। এটা কোন বাইকের? এটা যে কোনো বাইকে লাগানো যায়, বাম্পারের মধ্যে লাগালে হবে। এটা হলো পার্কিং, এটা পার্কিং সিস্টেম। আর এটা হলো হাই, তারপর এই যে লো প্লাস, হ্যাঁ তিনটা হয়। আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, চলে আসলাম বংশালে। দেখ, আজকের ব্লগটা হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট। দেখতে পাচ্ছেন অলরেডি আপনারা বুঝে গেছেন আজকের ব্লগটা কি নিয়ে। দেখতে পাচ্ছেন আমার সামনে এটা হচ্ছে একটা বাইক সার্ভিসিং করতে আসছে আমার এই ভাইয়া। আমি এখানে এসে তাকে পেয়ে গেলাম। যদি আপনারা বাইক সার্ভিসিং করতে চান চলে আসুন এই দোকানে। আপনারা দেখতে পাচ্ছেন ব্যানার, নতুন দোকান 1 তারিখে উদ্বোধন হয়েছে। আপনারা এখানে ভালো করে সার্ভিসিং করতে পারবেন আপনাদের বাইক চিপ প্রাইসের মধ্যে। আর এই পাশে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বাইকের অ্যাক্সেসরিজ। এখানে আপনার হিউজ পরিমাণের বাইকের অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন। বংশালে হাজার হাজার দোকান আছে বাইকের অ্যাক্সেসরিজ দোকান। আপনারা সব দোকানে যাবেন না, কারণ আমি যেই দোকানে ভিডিও করি আপনারা অবশ্যই সেই দোকানে যাবেন, ভালো কিছু পাবেন, আপনারা ডিসকাউন্ট পাবেন। সব দোকানে আপনাকে ডিসকাউন্ট দেবে না, কারণ আমি সব দোকানে ভিডিও করি না। যাই হোক বন্ধুরা, দোকানে ওনার দেখে রাখেন এই ভাইয়া। আজকে আমাকে এই ভাইয়া হেল্প করবেন। আমার সাবস্ক্রাইবার দেখতে পাচ্ছেন সে সার্ভিসিং করতে আসছে তার বাইক। যাই বন্ধুরা, আমি আপনাদের আজকে শেয়ার করলাম নতুন দোকান হয়েছে। যদি আপনাদের বাইক সার্ভিসিংয়ের দরকার হয় আর বাইকের অ্যাক্সেসরিজ দরকার হয় চলে আসবেন বংশালে এই দোকানে। এই দোকানের অ্যাড্রেস, ফোন নম্বর সব কিছু ভিডিওর নিচে ডিসক্রিপশনে দিয়ে দেবো, ওইখান থেকে আপনি কালেক্ট করবেন। আসার আগে অবশ্যই ফোন দিবেন, যে কোনো জিনিস কেনার আগে স্বপন খান ব্লগের নাম বলবেন, অবশ্যই আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা আমি আর লং করছি না, চলুন ভিডিওটা শুরু করি। হ্যালো ফ্রেন্ডস, চলে আসলাম বংশালে। যাই হোক ফ্রেন্ডস, আজকের ব্লগটা হচ্ছে একটু ডিফারেন্ট। দেখতে পাচ্ছেন আমার সামনে যে বাইকটা। যাই হোক, আজকে ব্লগে আমি কোনো বাইক দেখাবো না, আজকে আমি দেখাবো কোথা থেকে আপনারা বাইক সার্ভিসিং করতে পারবেন। দেখতে পাচ্ছেন এই ভাইয়া আসছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? সে আমার সাবস্ক্রাইবার, এখানে সে দেখা হয়ে গেল। সে এখানে সার্ভিসিং করতে আসছে। দেখতে পাচ্ছেন সার্ভিসিংয়ের ম্যানেজার আর দোকানের ওনার, বিগ বস এই ভাইয়া। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনারা বাইক সার্ভিসিং করতে পারবেন। আর পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বাইকের অ্যাক্সেসরি। আপনারা বিভিন্ন ক্যাটাগরি বাইকের অ্যাক্সেসরি পেয়ে যাবেন। উপরে দেখতে পাচ্ছেন নতুন দোকান, 1 তারিখে উদ্বোধন হয়েছে এই দোকানটা। আরও মাল আনবে। আমরা আজকে জানবো এখানে বাইক সার্ভিসিং করতে কি খরচ হয়। এরকম এটা আমরা ওয়াশ করব, ঠিক আছে? ওয়াশ করবেন এটা ফার্স্টে? ওয়াশ করে তেল দিয়ে ওয়াশ করব। তেল দিয়ে ওয়াশ করবেন? তেল দিয়ে ওয়াশ করার পরে বাইকের কি সমস্যা আছে? এটা এমনি এখন কোনো সমস্যা নাই, খালি পুরো গাড়িটা আর কি সার্ভিসিং করা হচ্ছে। মানে কোনো সমস্যা থাকলে সেটা দিকে ও জাস্ট আপনারা যে চেক করবেন কোনো সমস্যা আছে কিনা। কয়দিন পর পর চেক করতে আসেন এখানে? 3 মাস পর পর বাইক চেক করতে হয়। ভাইয়া আসলো চেক করতে। দেখতে পাচ্ছেন ভিতরে অনেক ময়লা, আপনারা দেখেন ভিতরে অনেক ময়লা। জাস্ট খুললো, চেক করবে, যদি সমস্যা থাকে সার্ভিসিং করে দিবে। আর যদি সমস্যা না থাকে তা কত খরচ হবে জাস্ট পরিষ্কার করে দিবেন? 1000 টাকার মতো। আর যাই হোক, আমরা জানলাম 1000 টাকা লাগবে যদি সমস্যা না থাকে, জাস্ট পরিষ্কার করে দিবে, জাস্ট ওকে করে দিবে। আর আরেকটা দেখতে পাচ্ছেন ও আচ্ছা আচ্ছা, পুরানো গাড়ি রং করা। রং করছে কে? রং করছে আমাদের এই পেইন্টিংয়ের দোকান আছে। আপনাদের দোকান আছে? আচ্ছা আচ্ছা। রং করতে কত লাগছে ফুল গাড়িটা? ফুল গাড়িটা রং করতে এখানে খরচ হয়েছে 8000 টাকা। 8000 টাকা? জি, এই ফুল গাড়িটা। এটা হচ্ছে ইয়ামাহা R15। হ্যাঁ জি, ভার্সন 1। সামনে লুটে দেখাচ্ছি। হ্যাঁ, ফুল রং করছেন একেবারে এ টু জেড? এ টু জেড রং করতে 8000 টাকা খরচ হয়েছে। আচ্ছা, যাই হোক বন্ধুরা, আমরা জানলাম বাইকে রং করতে 8000 টাকা লাগছে। আর যদি আপনাদের বাইকে রং করতে চান চলে আসবেন এই ভাইয়ের দোকানে। দেখতে পাচ্ছেন দোকানের ওনার। যাই হোক, এখন আমি বাইকের অ্যাক্সেসরি দেখাবো। এই পাশ থেকে শুরু করি। এগুলো দেখতে পাচ্ছি, এগুলো প্রাইস কত করে ভাইয়া? এগুলো প্রাইস অনলি 60 টাকা। এগুলো 60 টাকা করে? এগুলো কি লাইট নাকি? এটা 80 টাকা। এটা বেল না? জি, বেল, কেরিয়াল বেল। এগুলো পার্কিং লাইট, এগুলো ব্রেক লাইট। এগুলো কত করে পার পিস? এই জোড়া পার্কিং লাইট এক সেট 80 টাকা। এক সেট 80 টাকা করে। আর যারা স্বপন খান ব্লগের পক্ষ থেকে আসবে কোনো ডিসকাউন্ট দিবেন আপনি? হ্যাঁ, যদি আপনার নাম বলে হয়তো আমি 10 টাকা অনার করব। আচ্ছা, থ্যাংক ইউ। অন্য দোকানে সেটা তো দেয় না, তাই না? যাই হোক বন্ধুরা, আমার ডেকোরেশন ফুল সব কিছু আইটেম আছে। সব আইটেম এখানে আছে। দেখতে পাচ্ছেন এগুলো কত করে? এগুলো হলো 70 টাকা। 70 টাকা। এটা কি? এটা ট্যাঙ্ক প্যাড, এই ট্যাঙ্কি প্যাড। ও টাঙ্কি প্যাড এখানে থাকে। এটার দাম 120 টাকা। 120 টাকা করে। এগুলো স্টিকার, তাই না? জি, এগুলো স্টিকার। R15 raptor প্রাইস কত করে? এগুলো হলো 60 টাকা পিস। 60 টাকা 70 টাকা পিস। জি, এটা সিলেন্সার কভার অ্যাপসের নেম প্লেট আমাদের ডেকোরেশন ফুল আইটেম আছে। আচ্ছা, সিলেন্সার এগুলো কভার প্রাইস কত করে এগুলো? এগুলো প্রাইস হলো 80 টাকা। এগুলো হচ্ছে 80 টাকা করে। এগুলো সেম প্রাইস? না, এগুলো হলো 60 টাকা। 60 টাকা করে। এগুলো লাইট, তাই না? এগুলো লাইট, এক সেট লাইট।
এগুলা বিভিন্ন কালারের আছে না? বিভিন্ন কালার আছে, 8টা 10টা কালার। একটা জ্বালায় দেখি আমরা। জি জি। দেখ বন্ধুরা, আমরা আপনাদের সুবিধাতে একটা জ্বালাচ্ছি, দেখি কি কালারের লাইট আছে এখানে। এটা ব্লু কালার ইয়ে, ব্লু প্রচুর আলো। ওয়াও, এটা প্রচুর আলো। এটাকে বলে বাম্পার এলইডি লাইট। এটা কোন বাইকের? এটা যে কোনো বাইকে লাগানো যায়, লাগানো যাবে। বাম্পারের মধ্যে লাগালে হবে। এটা হলো পার্কিং, এটা পার্কিং সিস্টেম। আর এটা হলো হাই, তারপর এই যে লো প্লাস। হ্যাঁ, তিনটা হয়। এটা লাগালে পার্কিং সহ হয়। আচ্ছা, যাই হোক বন্ধুরা, আমরা জানলাম, দেখলাম। এগুলো প্রাইস কত হবে? এটা হলো তালা, এটার প্রাইস হলো 100 টাকা। আর এই যে তালা 100 টাকা করে। সব গাড়ি নিয়ে, সব গাড়ি না তালা না, সব গাড়ি নিয়ে এটা হাং। এটা হচ্ছে হিরো হাংটেড না? জি জি। এটা প্রাইস কত করে? এর প্রাইস হলো 150 টাকা। এই যে এখন দেখান হিরো হাং, এরকম সব গাড়ি আমাদের নামে আছে। যাক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা হিরো হাংটেড, এগুলো 150 টাকা করে, তাই না? জি জি। পার পিস 150 টাকা করে। আচ্ছা, যাক হিউজ পরিমাণে আছে, আমি এটা ধারণা দিচ্ছি আপনাকে। এটা হলো এই যে আমার কাছে দামি লক আছে, এটা সব জায়গায় হচ্ছে 1000 টাকা, আমার এখানে 900 টাকা। এটা হচ্ছে দামি লক, আপনারা দেখতে পাচ্ছেন 900 টাকা, সব জায়গায় 1000 টাকা করে। আমার এখানে 900 টাকা। নতুন দোকান। চাবিটা দেখি আমি। চাবিটা চাবিটা আনকমন একটা চাবি, আপনারা দেখেন। এভাবে করে, এভাবে করলে এই যে খুলে যাবে। ওয়াও, দুইটা। জি, আমার এই লক, এটা খুব হেভি একটা লক। আচ্ছা, এটা হচ্ছে চাবি, তাই না? জি। প্রাইস কত বলছেন? এটা হলো 900 টাকা। 900 টাকা করে। সব জায়গায় প্রাইস কত? 1000 টাকা। আচ্ছা, অন্য জায়গায় আমার নতুন দোকান হিসাবে আমি এটা ছাড় দিয়েছি। যাই হোক বন্ধুরা, নতুন দোকান, এই জন্য 1000 টাকা নিচ্ছে না, 900 টাকা। আর আমার রেফারেন্স আসলে আপনি আরো ডিসকাউন্ট পাবেন। অনলাইনে 1200-1300 টাকা করে বিক্রি করে। এগুলোর প্রাইস হচ্ছে 40 টাকা। 40 টাকা। জোড়া 30 টাকা। আচ্ছা, এগুলো এই গ্রিপ কমপ্লিট আছে 250 টাকা। 250 টাকা করে। জি, এটা পিকআপ গান আছে অনলি 40 টাকা। গ্লাস কত করে? এই গ্লাস হলো 120 টাকা। এক পিস না দুই পিস? এক পিস পাওয়ার গ্লাস। নিচে দেখতে পাচ্ছেন দুইটা। আর এটা জোড়া, এটা হলো 650 টাকা জোড়া হ্যান্ডেল। 50 টাকা জোড়া। আর উপরে দেখতে পাচ্ছি এগুলো বডি, তাই না? কত করে বডি? এক দাম 300 টাকা আছে, 500 টাকা আছে। এটা ইউজ করা তো, চার যেটা প্রয়োজন হয় যে ভাই আমার ওটা ভেঙে গেছে, আমার থেকে এগুলো সম্পূর্ণ ইউজের। হ্যাঁ, এগুলো ইউজের। যাই হোক বন্ধুরা, আমরা জানলাম। এগুলো স্প্রে, স্প্রে আছে উপরে দেখতে পাচ্ছি। রং কত করে পিস? পে কত করে? 120 টাকা। 120 টাকা। 250 টাকা। 120 টাকা। রং 120 টাকা। যাই হোক বন্ধুরা, আমরা জানলাম হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে, সব দেখাতে পারবো না কারণ সময় স্বল্পতার কারণে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আমি আপনাদের সুবিধার্থে অ্যাড্রেস, ফোন নম্বর সব কিছু দিয়ে দিব। আইটেম অনেক আছে, সব দেখাতে পারবো না। আর নতুন দোকান, বাইকে দেখে রাখেন। দোকানের নামটা একটু বলেন। দোকানের নাম পিয়া সার্ভিসিং সেন্টার অ্যান্ড ডেকোরেশন হাউস। আমি আপনাদের সুবিধার্থে এই দোকানের অ্যাড্রেস, ফোন নম্বর সব কিছু ভিডিওর নিচে ডিসক্রিপশনে দিয়ে দিব, ওইখান থেকে আপনার কালেক্ট করবেন। আর যদি আপনাদের বাইক সার্ভিসিংয়ের দরকার হয়, এখানে আসবেন। এই ভাইয়ের মতো মেকানিককে দেখে রাখেন, হ্যান্ডসাম বয়, এখানে আসলে পেয়ে যাবেন। আর সবসময় দোকানের অনার থাকে না, আর তার ভাতিজা থাকে। আর আসার আগে অবশ্যই ফোন দিবেন। আর যে কোনো জিনিস কেনার আগে অবশ্যই স্বপন খান ব্লগের নাম বলবেন, অবশ্যই আপনার ডিসকাউন্ট পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করতে হচ্ছে। নেক্সট ভিডিও বন্ধু, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ। হ্যালো ফ্রেন্ডস, এতক্ষণ যে ভিডিওটা দেখলাম, দোকানের ব্যানার, এটা ব্যানার এখনও করে নাই, নতুন করছে, দেখতে পাচ্ছেন পিয়া মোটর সাইকেল। দোকানের নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন। অবশ্যই আপনারা আসার আগে ফোন দিবেন। আপনাদের সুবিধাতে অ্যাড্রেস, ফোন নম্বর সব কিছু ভিডিওর নিচে ডিসক্রিপশন দিয়ে দেবো, ওইখান থেকে আপনি কালেক্ট করবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।